হ্যালো, মিনিট খানেক সঙ্গে সুমনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি চিকেন বার্গার। প্রথমবার এটা বানালাম আর খেতে অসাধারণ হয়েছিল। যাই হোক, আপনাদের রেসিপিটা তাড়াতাড়ি জানিয়ে দিই। প্রথমে আমি জোগাড় করে নিয়েছি, তার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি আর রসুন ছাড়িয়ে নিয়েছি। রসুনটাকে একদম কুচি কুচি করে নিয়েছিলাম আমি, কিন্তু আপনারা চাইলে এটাকে পেস্ট করে নিতে পারেন বা গার্লিক পাউডার ইউজ করতে পারেন। আমার মতে পেস্ট বা গার্লিক পাউডার ইউজ করাটাই বেটার হবে। আমি প্রথমবার করেছি তো নিজের মতন করেছি, তবে পরে মনে হয়েছে যে গার্লিক পাউডার বা পেস্ট ইউজ করলে বেটার হতো। যাই হোক, আমি এই চিকেন যেটা কিমা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচিগুলো, ভিনিগার, টমেটো সস, চিলি সস, পরিমাণ মতো নুন আর গরম মশলা গুঁড়ো একটু আর সামান্য গোলমরিচ গুঁড়ো। ব্যাস এইটুকু দিয়েই আমাদের ফিলিং রেডি। এরপর এটাকে সেভ দিয়ে দেব। আর হ্যাঁ, সাইডে যে ডিমটা গুলে রেখেছিলাম গোলমরিচ আর নুন দিয়ে, ওইটা কিন্তু রাখবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা চাইলে ব্রেড ক্রাম্বস দিয়েও করতে পারেন, বেটার হবে। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল, আমি ওটা দিয়েই করেছি। ওটা দিয়েও খুব দারুণ টেস্ট হয়েছে, আপনারা এটাও ট্রাই করতে পারেন। তো যাই হোক, তারপরে আমি এই একবার কোট করে নিয়ে তারপর ডিমের ওই গোলাটাতে মিশিয়ে আবার কোট করে নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে। তো ডাবল কোট করে নিয়েছি। এরপর আমি গরম তেলে এগুলোকে ভেজে নেব। তবে হ্যাঁ, বেটার হবে যদি আপনারা একবার কোট করে নেওয়ার পর একটু 20 মিনিট বা 30 মিনিটের জন্য একটু ডিপ ফ্রিজে রেখে দেন, তাহলে এটা একটু ক্রাঞ্চি খেতে হবে। যাই হোক, আমি এমনি করে নিয়েছি, আমার একটু সময় ছিল না, তাই জন্য আমি তাড়াতাড়ি করে নিয়েছি। এরপরে আমি যে বানটা নিয়েছি, আজকে আমি বিগেস্ট বার্গার বানাচ্ছি, ঠিক আছে। যাই হোক, এই বানটার মধ্যে আমি প্রথমে মেয়োনিজ লাগিয়ে নিয়েছি, তারপর যে শসাগুলো কেটে রেখেছিলাম ওগুলো, তারপরে পেঁয়াজগুলো, তারপরে ওপরের অংশটাতে টমেটো সস লাগিয়ে নিয়েছি। এরপর ওই প্যাটিগুলো দিয়ে ব্যাস কভার করে দিয়েছি। আমাদের চিকেন বার্গার রেডি। বানানো অত্যন্ত সহজ আর খেতে অত্যন্ত টেস্টি। তবে কেন বাইরের খাবার বারবার খাওয়া, একবার বাড়িতেও বানিয়ে তো দেখতে পারেন। তো বাড়িতে একবার বানিয়ে দেখুন, ভালো লাগলে আমাকে কমেন্টে এসে জানাবেন। আজকের দিনটা শুভ হোক, আর আমার ভিডিও দেখতে থাকুন, লাইক করতে থাকুন, শেয়ার করতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।